নমস্কার পরীক্ষার্থীগণ, কুল প্রিপারেশনে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওটি যেসব পরীক্ষার সিলেবাস অনুযায়ী বানানো হয়েছে তা হলো ডব্লিউবিপিএসসি, রেলের আরআরবি এবং আরআরসি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আইবিপিএস, এসবিআই, এসএসসি 10+2, এসএসসি সিজিএল এবং আদার্স। এখন আমরা পড়ব স্নায়ুতন্ত্র ও জ্ঞানেন্দ্রিয় বা নার্ভাস সিস্টেম অ্যান্ড সেন্স অর্গানস, পার্ট 1। সংজ্ঞা: স্নায়ুকোষ দিয়ে গঠিত যে তন্ত্রের সাহায্যে প্রাণীদেহে উদ্দীপনা গ্রহণ, উদ্দীপনায় সাড়া দিয়ে পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রক্ষা এবং দেহের বিভিন্ন যন্ত্র ও তন্ত্রের কাজের মধ্যে সমন্বয় সাধন হয়, তাকে স্নায়ুতন্ত্র বলে। স্নায়ুতন্ত্রের শ্রেণীবিভাগ বা ক্লাসিফিকেশন অফ নার্ভাস সিস্টেম। মানুষসহ মেরুদণ্ডী প্রাণীদের স্নায়ুতন্ত্রকে 3টি ভাগে ভাগ করা হয়, যথা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র বা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, প্রান্তীয় স্নায়ুতন্ত্র বা পেরিফেরাল নার্ভাস সিস্টেম এবং স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র বা অটোনমিক নার্ভাস সিস্টেম। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র বা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, এটি মস্তিষ্ক ও সুষুম্না কাণ্ড নিয়ে গঠিত। প্রান্তীয় স্নায়ুতন্ত্র বা পেরিফেরাল নার্ভাস সিস্টেম, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে নির্গত সমস্ত রকম স্নায়ুসমূহ নিয়ে এই স্নায়ুতন্ত্র গঠিত হয়েছে। এই স্নায়ুতন্ত্র মস্তিষ্ক থেকে নির্গত 12 জোড়া করটিক স্নায়ু এবং সুষুম্না কাণ্ড থেকে নির্গত 31 জোড়া সুষুম্না স্নায়ু নিয়ে গঠিত হয়। স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র বা অটোনমিক নার্ভাস সিস্টেম, স্নায়ুতন্ত্রের যে অংশ প্রাণীদেহের আন্তর্যন্ত্র তথা অনৈচ্ছিক পেশিসমূহে বিস্তৃত থেকে তাদের কার্যকারিতা নিয়ন্ত্রণ করে এবং যাদের ক্রিয়া ব্যক্তির ইচ্ছাধীন নয়, তাদের স্বয়ংক্রিয় বা অটোনমিক স্নায়ুতন্ত্র বলে। স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের প্রধান দুটি ভাগ: স্বতন্ত্র বা সিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র, পরাস্বতন্ত্র বা প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্রের উপাদান বা কম্পোনেন্টস অফ নার্ভাস সিস্টেম। স্নায়ুতন্ত্র প্রধানত দুরকম কোষ উপাদান নিয়ে গঠিত, যথা স্নায়ুকোষ বা নিউরন এবং ধারক কোষ বা নিউরোগ্লিয়া। নিউরনের বিবরণ বা ডেসক্রিপশন অফ নিউরন। সংজ্ঞা: কোষদেহ ও সকল প্রকার প্রবর্ধক নিয়ে গঠিত স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একককে নিউরন বলে। নিউরন প্রধানত দুটি অংশ নিয়ে গঠিত, যথা কোষদেহ বা সেল বডি এবং প্রবর্ধক বা প্রসেস। কোষদেহ বা সেল বডি। নিউরনের কোষদেহকে নিউরোসাইটন বলে। এটি কোষদেহ মধ্যস্থ সাইটোপ্লাজমকে নিউরোপ্লাজম বলে। নিউরোপ্লাজমে একটি সুস্পষ্ট আদর্শ নিউক্লিয়াস থাকে। এছাড়া সাইটোপ্লাজমে অসংখ্য নিজেল দানা, মাইটোকন্ড্রিয়া, গলগি বডি, সেন্ট্রোজোম ও নিউরোফাইব্রিল থাকে। প্রবর্ধক বা প্রসেস। স্নায়ুকোষের কোষদেহ থেকে নির্গত সূক্ষ্ম সূত্রাকার অংশগুলোকে প্রবর্ধক বা প্রসেস বলে। প্রবর্ধক দু রকমের হয়, যথা ক্ষুদ্র প্রবর্ধক বা ডেনড্রন এবং দীর্ঘ প্রবর্ধক বা অ্যাক্সন। ডেনড্রন। ডেনড্রন হল কোষদেহ থেকে উদ্গত ক্ষুদ্র সংজ্ঞাবহ প্রবর্ধক। ডেনড্রনের এক একটি শাখাকে ডেনড্রাইট বলে। ডেনড্রনে নিউরোপ্লাজম, নিউরোফাইব্রিল ও নিজেল দানা থাকে না।
অ্যাক্সন। অ্যাক্সনের মধ্যে সাইটোপ্লাজম থাকে। অ্যাক্সনের প্রধান তিনটি আবরণী হল যথাক্রমে অ্যাক্সোলেমা, মেডুলারি আবরণ বা মায়েলিন সিদ এবং নিউরিলেমা, স্নায়ু বা নার্ভ। যোগকলার আবরণী বেষ্টিত রক্তবাহ ও ফ্যাটকোষ যুক্ত স্নায়ুতন্তুগুচ্ছকে স্নায়ু বা নার্ভ বলে। প্রকার বা টাইপস। গঠন অনুসারে স্নায়ু দু রকমের হয়, যথা মেডুলেটেড স্নায়ু অর্থাৎ মেডুলারি আবরণযুক্ত স্নায়ু এবং নন মেডুলেটেড স্নায়ু অর্থাৎ মেডুলারি আবরণবিহীন স্নায়ু। কার্যানুসারে স্নায়ু প্রধানত দু রকমের, যথা অ্যাফারেন্ট নার্ভ বা অন্তর্বাহী স্নায়ু এবং ইফারেন্ট নার্ভ বা বহির্বাহী স্নায়ু। অ্যাফারেন্ট নার্ভ বা অন্তর্বাহী স্নায়ু যে স্নায়ু রিসেপ্টর থেকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে উদ্দীপনা বহন করে তাকে অ্যাফারেন্ট নার্ভ বা অন্তর্বাহী স্নায়ু বলে। এই প্রকার স্নায়ু সেন্সারি নিউরন দিয়ে গঠিত হয়, যেমন অলফ্যাক্টরি স্নায়ু, অপটিক স্নায়ু এবং অডিটরি স্নায়ু। ইফারেন্ট নার্ভ বা বহির্বাহী স্নায়ু যে স্নায়ু সাড়া বা রেসপন্স কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে ইফেক্টরে বহন করে তাকে ইফারেন্ট নার্ভ বা বহির্বাহী স্নায়ু বলে। সাইন্যাপস বা স্নায়ু সন্নিধি দুটি নিউরনের যে মিলনস্থলে একটি নিউরনের শেষ এবং অপর নিউরনের শুরু তাকে সাইন্যাপস বা স্নায়ু সন্নিধি বলে। সাইন্যাপস বা স্নায়ু সন্নিধি তিনভাবে গঠিত হয়, যেমন এক্সোডেনড্রাইটিক সাইন্যাপস, এক্সোসোমাটিক সাইন্যাপস এবং এক্সোনিক সাইন্যাপস। গ্যাংলিয়ন বা স্নায়ু গ্রন্থি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে কয়েকটি স্নায়ুকোষের কোষদেহগুলি মিলিত হয়ে যে গ্রন্থি সৃষ্টি করে তাকে স্নায়ুগ্রন্থি বা গ্যাংলিয়ন বলে। প্রকারভেদ বা টাইপস। গ্যাংলিয়ন প্রধানত দু রকমের হয়, যথা সেরিব্রোস্পাইনাল গ্যাংলিয়ন, এরা সুষুম্না স্নায়ুর পৃষ্ঠীয় মূলে এবং করটিক স্নায়ুর সংজ্ঞাবহ মূলে থাকে। অটোনমিক গ্যাংলিয়ন, এরা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র ও প্রতিবেদন অঙ্গে থাকে। প্রতিবর্তক্রিয়া বা রিফ্লেক্স অ্যাকশন স্নায়ুতন্ত্রের বেশিরভাগ কাজই মস্তিষ্কের দ্বারা নিয়ন্ত্রিত হয়, কিন্তু কিছু কিছু কাজ মস্তিষ্কের নির্দেশ ছাড়াই অতর্কিতে ঘটে। এগুলি সুষুম্নাকাণ্ড নিয়ন্ত্রণ করে, যেমন কোনো গরম বস্তুর উপর হাত পড়লে হাতটি সঙ্গে সঙ্গে সেই স্থান থেকে সরে আসে। এইসব তাৎক্ষণিক ক্রিয়াগুলি যা মস্তিষ্কের নিয়ন্ত্রণ ছাড়াই ঘটে তাদের প্রতিবর্ত ক্রিয়া বা রিফ্লেক্স অ্যাকশন বলে। প্রতিবর্ত ক্রিয়ার প্রকারভেদ বা টাইপস অফ রিফ্লেক্স অ্যাকশন। রুশ বিজ্ঞানী আইভান প্যাভলভ প্রতিবর্ত ক্রিয়াকে দুভাগে ভাগ করেছেন, যথা সহজাত বা শর্ত নিরপেক্ষ প্রতিবর্ত ক্রিয়া এবং অর্জিত বা শর্তাপেক্ষ প্রতিবর্ত ক্রিয়া। সহজাত বা শর্ত নিরপেক্ষ প্রতিবর্ত ক্রিয়া অথবা ইনবর্ন অর আনকন্ডিশনাল রিফ্লেক্স যেসব প্রতিবর্ত ক্রিয়া জন্মগত, স্থির এবং কোনো শর্তের অধীন নয়
তাদের সহজাত বা শর্ত নিরপেক্ষ প্রতিবর্ত বলে। যেমন জন্মের সঙ্গে সঙ্গে শিশুর স্তনপানের ইচ্ছা, লোভনীয় খাদ্যের দর্শনে বা ঘ্রাণে লালাক্ষরণ হওয়া, অর্জিত বা শর্তাপেক্ষ প্রতিবর্ত ক্রিয়া অথবা অ্যাকোয়ার্ড অর কন্ডিশনাল রিফ্লেক্স। যেসব প্রতিবর্ত ক্রিয়া জন্মগত নয়, বারবার অনুশীলনের মাধ্যমে অর্জিত হয় এবং নির্দিষ্ট শর্তের অধীন, তাদের অর্জিত বা শর্তাপেক্ষ প্রতিবর্ত বলে। যেমন শিশুর কথা বলতে শেখা, হাঁটতে শেখা, সাইকেল চালানো ইত্যাদি। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র বা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ড নিয়ে গঠিত যে স্নায়ুতন্ত্র প্রাণীদের বুদ্ধি, চিন্তা, স্মৃতি, চাপ, তাপ, ব্যথা, শ্রবণ, দর্শন, ঘ্রাণ ইত্যাদি নিয়ন্ত্রণ করে তাকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র বলে। মস্তিষ্ক বা ব্রেইন সংজ্ঞা: সুষুম্না কাণ্ডের অগ্রভাগে অবস্থিত ও করোটি দ্বারা সুরক্ষিত কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের স্ফীত যে অংশটিতে প্রাণীদের বুদ্ধি, চিন্তা, স্মৃতি ইত্যাদি স্নায়বিক আবেগ নিয়ন্ত্রিত হয় তাকে মস্তিষ্ক বলে। মানুষের মস্তিষ্কের ওজন প্রায় 1.36 কেজি এবং এতে প্রায় 10,000 কোটি স্নায়ুকোষ এবং ততোধিক নিউরোগ্লিয়া থাকে। গঠন বা স্ট্রাকচার: মস্তিষ্ক তিনটি প্রধান অংশ নিয়ে গঠিত, যথা অগ্র মস্তিষ্ক বা প্রোসেনসেফালন, মধ্য মস্তিষ্ক বা মেসেনসেফালন এবং পশ্চাৎ মস্তিষ্ক বা রম্মেনসেফালন। অগ্র মস্তিষ্ক বা প্রোসেনসেফালন এই অংশটি প্রান্ত মস্তিষ্ক বা টেলেনসেফালন এবং আন্তর মস্তিষ্ক বা ডায়েনসেফালন নিয়ে গঠিত। মধ্য মস্তিষ্ক বা মেসেনসেফালন: মধ্য মস্তিষ্ক হল মস্তিষ্কের সবচেয়ে ছোট অঞ্চল। এটি অগ্র ও পশ্চাৎ মস্তিষ্কের মাঝখানে অবস্থিত এবং টেকটাম ও সেরিব্রাল পেডাঙ্কাল নিয়ে গঠিত। কাজ: মধ্য মস্তিষ্ক দর্শন ও শ্রবণ নিয়ন্ত্রণে এবং অক্ষিগোলকের বিচলন ও আলোক প্রতিবর্ত নিয়ন্ত্রণ করে। পশ্চাৎ মস্তিষ্ক বা রম্মেনসেফালন এই অংশটি মেটেনসেফালন বা পরাং মস্তিষ্ক ও মাইলেনসেফালন বা সুষুম্না শীর্ষক নিয়ে গঠিত। সুষুম্না কাণ্ড বা স্পাইনাল কর্ড: সুষুম্না শীর্ষক পশ্চাৎভাগ থেকে শুরু করে প্রথম লাম্বার কোষেরুকা পর্যন্ত বিস্তৃত যে ফাঁপা স্নায়ুদণ্ড মেরুদণ্ডের দৈর্ঘ্য বরাবর বিস্তৃত থাকে তাকে সুষুম্না কাণ্ড বা স্পাইনাল কর্ড বলে। এটি দৈর্ঘ্যে প্রায় 18 ইঞ্চির মতো হয়। সুষুম্না কাণ্ডটি মোট 31টি খণ্ডক নিয়ে গঠিত। এর শেষ প্রান্তে ফাইলাম টার্মিনেল নামক সূত্রাকার অংশ যুক্ত থাকে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, তারপর শেয়ার করো তোমার 10 জন পরিচিতর সাথে যারা এই ভিডিওটি দেখে উপকৃত হবে। এরপর চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো নতুন ভিডিও আপডেটের জন্য। আর নিচে কমেন্ট বক্সে জানাও ভিডিওর কোন অ্যানিমেশন পোর্শন তোমার ভালো লেগেছে। সেই অনুযায়ী আমরা আরও ভালো করে অ্যানিমেশন ভিডিও বানানোর চেষ্টা করব। এরপর অন্যান্য ভিডিও দেখার জন্য চ্যানেলটিতে প্রবেশ করো, তারপর ভিডিও সেকশন থেকে তোমার পছন্দ মতো অন্যান্য ভিডিও দেখতে পারো। ধন্যবাদ।